এবছর প্রকাশিত আমার নতুন কবিতার বই জামাটা পাল্টাও অন্তর্বাসো এই কাব্যগ্রন্থ থেকে 5টি কবিতা আবারও পাঠ করছি। কবিতাগুলো একই আঙ্গিকে টানা গদ্যে লেখা। প্রথম কবিতার শিরোনাম শিমুল তুলোর বালিশ। আমিও অখ্যাত পরিবারে বেড়ে ওঠা মানুষ, সেই সাথে গরিব। আমিও জানতাম কোনো জাদুকর আমাকে দিবে না এক বাটি দুধ ও চিড়া। আমাকে জোগাড় করে নিজের মুখে তুলে দিতে হবে। শিমুল তুলোর একটা বালিশও ছিল না, মাথার নিচে রেখে ঘুমাবো। আমি তখনই জানতাম জীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা অনেক কম। তারপরও দম নিয়ে একটি সাইকেলের প্যাডেলে পা রেখে কয়েক বর্গ মাইল পথ পাড়ি দিলাম। এটাই বা কম কি। দ্বিতীয় কবিতার শিরোনাম শৃঙ্খলিত নিরাপত্তা। পালিয়ে যাওয়ার কোনো পথ নেই, এই নগরেই তোমাকে বসবাস করতে হবে। এইখানে তোমার শ্রম বিক্রির নিয়তি, এইখানে তোমার বাজারমুখী মূল্য নিয়ে টিকে আছো, তারই নাম মজুরি। দেখে শুনে রাখছে যতটুকু তোমাকে এই রাষ্ট্র ও সমাজ, ততটুকু তুমি। নিজেকে মর্টগেজ দিয়ে রেখেছ, ঋণ শোধ না হওয়া পর্যন্ত তুমি দূষণ তাড়িত পরিবেশ ও আবহাওয়ায় নিঃশ্বাস নিতে বাধ্য। অবাধ্য হলেই শৃঙ্খলিত নিরাপত্তাটুকু খসে যাবে, ধসে যাবে। তৃতীয় কবিতার শিরোনাম সখ্য। আমার নিভৃত কুড়ে ঘরের পাশে ডুমুর গাছটা নিয়ে আমি আছি। হ্যাঁ, আমি 2টি ছাগলও পালন করি। তারা দুধ দেয়, তাদের ভালোবাসি কাঁঠাল গাছে যে পিঁপড়ারা বসত করে তাদেরও। ঘাস ফড়িংকেও, যে বাবুই পাখিরা আমার খেজুর গাছে বাসা বেঁধে কিচিরমিচির করে তারা আমারও প্রতিবেশী। উদ্ভিদ ও প্রাণীদের সখ্য নিয়ে আমি প্রতিফলিত ও পরিব্যাপ্ত, সেটা আমার মতন বেকুবও জানে। তুমি জানো না? চতুর্থ কবিতার শিরোনাম আঘাত। যে মানুষ আঘাত সহ্য করে টিকে থাকতে পারে না, সে আদতে কোনো মানুষ নয়। সাম্রাজ্যকেও আঘাত সহ্য করে টিকে থাকতে হয়। কত রক্তের দাগ, আঘাতের চিহ্ন, অপমানের দাগ, ব্যর্থতার গ্লানি নিয়ে মানুষকে দাঁড়িয়ে থাকতে হয় নিজের ভূখণ্ডে। খণ্ড খণ্ড হয়ে থাকলে ঝোপঝাড়ের যে ইঁদুর ঝর্ণার জল খেতে আসে, সেও তোমাকে ঠোকরাবে। নেকড়ের কথা তো বাদই দিলাম। পঞ্চম কবিতা, শেষ কবিতা, দুরালোকে জীবন। জীবনটা যে পুরোটাই পণ্য সামগ্রী হয়ে গেল, যাকে বলে পণ্যের প্রমিতকরণ, তার টেরেই পেলাম না। এই সময় চতুর্দিকে পণ্যময় বর্বরতা, প্রস্তর নির্মিত দিন। এতটা দুস্থ হয়ে এই জীবনকে বৈধতা দিয়ে কি লাভ হলো? ছুটছি আর ছুটছি, নিজের জন্য আকাশ দেখার সময়টুকু নেই। শ্বেতকরবীর কাছে গিয়ে দাঁড়ানোর সময়টুকু হারিয়েছি অনেক আগেই। নদীর জলে পা রাখার ইচ্ছে তো আরো দূরবর্তী। মনে হচ্ছে এ জীবন দুরালোকের জীবন, সেই জীবনটা এত কাছে এলো কেন?